নমস্কার, কেমন আছেন সকলে? আমিও ভালো আছি। আজকে আমার সবজি বাজারের দিন ছিল। আমার ফ্রিজের সব সবজি ফুরিয়ে গেছিলো, তো সকাল সকাল চলে গেছিলাম বাজার করতে। এই দেখুন, সমস্ত টাটকা সবজি নিয়ে এসেছি। আর আমার বরাবরেরই অভ্যেস, সবজি আনার পর সেগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর আমি ফ্রিজে ঢোকাই। এতে করে কি হয় জানেন তো, সবজির সাথে যে নোংরাগুলো ওগুলো ফ্রিজে ঢোকে না, তাতে ফ্রিজটাও পরিষ্কার থাকে। আর সবজিগুলো যেহেতু অনেকটা হাত ঘুরে আমাদের কাছে আসে, একবার ধুয়ে শুকিয়ে নিলে সেই জার্মসগুলো আর ফ্রিজে ঢোকে না। তো আমি যবে থেকে এটা করা শুরু করেছি দেখছি ভালোই হচ্ছে। আপনাদেরকেও পরামর্শ দেব, একটু কষ্ট হলেও সবজি বাজার করে এনে সবজিগুলোকে ধুয়ে শুকিয়ে তারপর ফ্রিজে ঢোকান। এটা শরীরের জন্যও খুব ভালো। সপ্তাহে তো একটাই দিন, রোজ সম্ভব হয় না কারোরই বাজার করা, আমারও তাই। একটু সপ্তাহে একটা দিন কষ্ট করলে গোটা সপ্তাহ সব ঠিকঠাক থাকে। সকলে ভালো থাকুন, টাটা।